হ্যালো বন্ধুগণ, আজকে আমরা এসে পড়েছি গ্রামীণ পরিবেশে আর আমরা এখানে মুড়ির আয়োজন করব। বন্ধুরা দেখুন, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা মুড়ি ভর্তার আয়োজনের মাধ্যমে আমরা আমাদের সেই ইচ্ছা পূর্ণ করব। এখানে গ্রামীণ পরিবেশে মুড়ি মাখিয়ে খাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবকিছু রেডি করে ফেলেছি, এখন আমরা মাখাবো। ভাইরে ভাই, হেভি টেস্ট হয়েছে। বন্ধুগণ, আমার জীবনে এই প্রথম আমি সরিষা ফুল দিয়ে মুড়ি খাচ্ছি। সরিষা ফুল দিয়ে মুড়ি খাইতে অন্যরকম একটা টেস্ট লাগে।
ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন।